Assalamu alaikum. Hello and welcome to my channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes, and today we will learn about the 10th part of sentence connectors. Today's class will be much more important and much more exciting because until part 7 of this session we only learn about the company talking, right? We learned about corporate talking and some basic and general formal speeches. So we just only learn about how to talk with our boss, our superiors, our colleagues, our teachers, right? So I was wondering that you might be getting bored from all of this. So I want to make these sessions fun part. So on that note, on my previous last two classes, and on this class we will talk about some basic rules, some basic talking while we are talking to our friends and family, our brothers and sisters, our friend group. How can we make our sentences much more attractive, much more interesting to hear, and how can we put our talking on the top of any kind of conversation? We will talk about that. So today's class will be exciting and much more effective on the basic talking and general relaxing talking. So I hope that you all will watch my video from start to finish. And before I begin, I always welcome the newcomers, right? So those who are new to my channel and join my classes today, thank you very much for joining my class. And I believe that you will have a great time while learning with us, because we are basically making educational videos according to your textbook and syllabuses, so that you can learn something and at the same time you can also complete your syllabus too. So if you want to learn every day and learn something new, and at the same time if you want to prepare yourself for the further exam, then our channel is at your on the mark. So please do subscribe to my channel and share my classes to all the students around you, because we are not just making classes for class 9 and 10, we are making classes from class 6 to class 10, every subject and every topics. So please do share to them. And those who are already a part of our family, watching our videos regularly, thank you very much for staying with us. Your acquisition and obsession for learning are inspiring us for working more hard to give you something much more better. So please have a good conversation with us on the comment section, so that we can get to know about you much more better and give you much more better thing in the near future. So no more talking, let's get started. Today we will start with rule 26. Rule 26, because I raised my previous class on rule 25. And there's another thing I want to tell you, that if you're new to my class and know nothing about sentence connectors, and unfortunately this class is not for you, because this is the 10th part of sentence connector. So on my previous classes, I took almost 1 to 9 several parts of this session. So please go through that videos so that you can understand the previous rules, then step by step come to this video so that you can understand today's rules also. If we step on rule 26, we can see two words like when and while, right? So these kind of words can be used to explain some incident or some occasions. Whenever we are asked for explaining something, explain some incident or accident, we have to explain it very detailed, right? And if we want to mention any kind of time, whenever we say several sentences, and if we want to mention a significant time on those sentences, we have to use when and while. If we learn it on Bangla, আমরা যদি বাংলায় দেখি while এবং when, এই দুটি শব্দ দ্বারা আমরা সময় প্রকাশ করি, ঠিক আছে? এখন যখন আমাদেরকে বলা হয় কোনো জিনিস সম্পর্কে এক্সপ্লেইন করতে, ভালোভাবে বুঝিয়ে বলতে, তখন আমরা মাঝে মধ্যে বলি না, যখন এটা হয়েছিল তখন আমি এটা করেছিলাম, যখন এটা হচ্ছিল তখন আমি এটা করছি। সো এই যে যখন কথাটি, এক্ষেত্রে আমরা when এবং while বসাতে পারি। এখানে আরো দুটি জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটা হলো when এবং while এর কিন্তু দুইটা সেপারেট ভূমিকা আছে। এখানে when দেখে ডাব্লিউএস কোশ্চেন দেখে আমরা যদি এটা ধরে নেই যে এখানে একটা কোশ্চেন আসবে, তাহলে এটা ভুল। এখানে when থাকার পরেও কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স না, এটা একটা বেসিক সেন্টেন্স। সো বেসিক সেন্টেন্সের ক্ষেত্রে এখানে whenটা রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হচ্ছে। এখন যারা রিলেটিভ প্রোনাউন সম্পর্কে না জেনে থাকো বা রিলেটিভ প্রোনাউন সম্পর্কে না জানো, তাহলে আমার এই সেশনেরই পার্ট 7 এর ক্লাসটি দেখে নিবে, কারণ ওই পার্ট 7 এ আমি এই নিয়ে আলোচনা করেছি যে কেন ডাব্লিউএস কোশ্চেন অনেক সময় আমাদের প্রোনাউন হিসেবে ব্যবহার হয়, বা রিলেটিভ প্রোনাউন মূলত বিষয়টা কি, এটাও আমি আলোচনা করেছি। তা ওইটাও ভালোভাবে দেখে নিবে, যাতে করে
খুব সুন্দরভাবে বুঝতে পারো। সো দেখো এখানে দেওয়া হচ্ছে when I came to college I saw him, ঠিক আছে। আরেকটা বিষয় হলো যে এখানে while দেওয়া আছে, while আরেকটা জিনিস, while কিন্তু রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হলেও while থাকলে পরবর্তী সেন্টেন্সটা কিন্তু অবশ্যই কন্টিনিউয়াস ফর্মে হতে হবে। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসও হতে পারে, পাস্ট কন্টিনিউয়াসও হতে পারে, আবার কি ফিউচার কন্টিনিউয়াসও হতে পারে, ঠিক আছে। সো প্রেজেন্ট, পাস্ট, ফিউচার তিন ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারো। সো এখানে দেখো প্রথমে দেওয়া আছে while I came to college I saw him, ঠিক আছে। when I came to college I saw him, এখানে দেখো দুইটা সেপারেট সেন্টেন্স কত সুন্দরভাবে কানেক্ট করা হয়েছে। I came to college একটা সেন্টেন্স আর I saw him এর আরেকটা সেন্টেন্স। দ্যাটস দ্য বিউটি অফ সেন্টেন্স কানেক্টরস, দ্যাট ইজ যে কোনো সেন্টেন্সকে, বোরিং একটা সেন্টেন্সকে কত সুন্দরভাবে ইমপ্রুভ করা যায় when ব্যবহার করে। পরের সেন্টেন্সে যদি আমরা দেখি while I was sleeping the phone rang, ঠিক আছে। তো while দেওয়া আছে যেহেতু, তো while থাকার কারণে এখানে দেখো আমরা যেটা দেখবো while থাকার কারণে পরবর্তী সেন্টেন্সটা কিন্তু ভার্বের সাথে আইএনজি বসেছে, ঠিক আছে। while I was sleeping the phone rang, তারপর দেখো he met me while I was going to market, তারপর when it was summer we went to a tour, ঠিক আছে। তারপর when the train had left we reached the station, যখন ট্রেনটা চলে গিয়েছে আমরা স্টেশনে গিয়েছিলাম। সো এভাবে চাইলে আমরা সেন্টেন্সগুলোকে খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারবো, আরো অ্যাট্রাকটিভ করতে পারবো। পরের রুলে যদি চলে যায়, দেখো এখানে তিনটি ওয়ার্ড দেওয়া আছে এবং এই তিনটি ওয়ার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের কথা বলার ক্ষেত্রে। যেমন দেখো দেওয়া আছে however, nevertheless, after all, এইটার অর্থ হলো মোটের উপর বা মোট কথা বা যাই হোক। এই ওয়ার্ডগুলো কখন আমরা ব্যবহার করবো জানো? যখন আমরা পরপর দুইটা সেন্টেন্স বলবো। এখন আমরা যদি চাই যে প্রথম সেন্টেন্সে থেকে দ্বিতীয় সেন্টেন্সে একটু বেশি প্রাধান্য পাক, একটু বেশি ভ্যালিউ পাক বা একটু বেশি গুরুত্বপূর্ণ বা গুরুত্ব বোঝাতে চাই, তখন কিন্তু চাইলে আমরা এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারি। আমরা যদি আরো ভালোভাবে শিখি, দেখো এখানে দেওয়া আছে however, nevertheless, after all, এটার অর্থ হলো যাই হোক বা মোটের উপর। আগে লেখা বা কোনো বক্তব্যের সাথে সাপেক্ষে কিছুটা বা পুরোপুরি বিপরীত বা আরো গুরুত্বপূর্ণ কিছু লিখতে চাইলে তার আগে এই লিঙ্কারগুলো ব্যবহৃত হয়, ঠিক আছে। যেমন দেখো এখানে দেওয়া আছে ব্যবহৃত হয়, যেমন দেওয়া আছে দেখো you should not disobey him, after all he is your father, ঠিক আছে। তোমার তাকে কি ডিসওবে করা উচিত না, কারণ সে তোমার বাবা। তারপরে you are so late, however you can start your work now, ঠিক আছে। সো however ব্যবহার করে তোমরা চাইলে এই ওয়ার্ডটা সেন্টেন্সটা কমপ্লিট করতে পারো। পরবর্তী সেন্টেন্সে যদি আমরা দেখি টেলিভিশন has some demerits, nevertheless it is considered to be a wonder of modern science, তারপরে দেখো you cannot dishonor him, after all he is your senior, ঠিক আছে। তারপরে I invited him, nevertheless he did not attend the function। সো এখানে তোমরা however এর জায়গায় after all বসাতে পারো, nevertheless ও বসাতে পারো। যেমন দেখো প্রথম সেন্টেন্সে যদি আমরা দেখি you should not disobey him, after all, এখানে after all দেওয়া আছে, তোমরা চাইলে however ও বসাতে পারো, however he is your father। এবং আরেকটা জিনিস তোমাদের মেনশন করে দেই যে এই যে however অথবা therefore, moreover, এই তিনটা শব্দ বা hints, এই চারটা শব্দ তোমরা যদি 100টা এক্সারসাইজ করো, আমি মনে করি যে প্রায় 85 থেকে 90টা এক্সারসাইজের মধ্যে তোমরা এই চারটি শব্দ পাবে। তাই এর ব্যবহারটা যদি আরো সুন্দরভাবে বুঝে নাও যে কিভাবে এটা করতে হয়, খুব সহজ হয়ে যাবে তোমাদের জন্য। এটা গেল রুল 27। এবারে আমরা যদি রুল 28টা দেখি, রুল 28টা দেখো দেওয়া আছে ইন কেস অথবা ইন এনি কেস, ঠিক আছে। ইন কেস অথবা ইন এনি কেস যদি থাকে, যে কোনো অবস্থায় যদি আমরা এই ওয়ার্ডগুলো বসাতে যাই, এগুলো আসলে মোটামুটি বসানো যায় কোন ক্ষেত্রে জানো? আমরা মাঝে মধ্যে বলি না যে যাই হোক বা যেভাবেই হোক আমাদের কাজটি করতেই হবে, হোয়াট এভার মে হ্যাপেন আই উইল ডু ইট, যেভাবেই হোক বা আমার যাই হয়ে যাক আমি কাজটা কমপ্লিট করবই। এই সকল ক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারো। সো ইন কেস অথবা ইন এনি কেসের কিছু আরো সিনোনিমস আছে, আমি বলে দিচ্ছি, তোমরা রাইট ডাউন করে নিও। এক হলো হোয়াট এভার মে হ্যাপেন বা হোয়াট এভার মে বি দ্য ফ্যাক্ট, হোয়াট এভার ইট টেক্স, তারপরে বাই হুক অর বাই ক্রুক। এই সকল ওয়ার্ডগুলো কিন্তু আমরা ইন কেস অথবা ইন এনি কেসের পরিবর্তে বসাতে পারি। বাই হুক অর বাই ক্রুক মানে হলো যাই হোক, যেভাবে হোক, অথবা আমরা বলি না ছলে বলে রণকৌশলে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারি। এই ওয়ার্ডগুলোর ক্ষেত্রে দেখো এটার অর্থ হলো যে কোনো অবস্থায়, অর্থাৎ যদি অথবা যে কোনো অবস্থায় কোনো কিছু করা হয় বা হয়েছিল হবে বোঝালে এই লিঙ্কারগুলো আমরা ব্যবহার করতে পারি। যেমন দেখা দেওয়া হচ্ছে ইন কেস ইউ কাম আই উইল গো দেয়ার। তারপর দেখো ইন কেস অফ ইমার্জেন্সি ইউ মে কল মি, বা ইন এনি কেস আই উইল অ্যাটেন্ড দ্য মিটিং। তোমরা চাইলে এখানে আরো বসাতে পারো হোয়াট এভার মে হ্যাপেন্স আই উইল অ্যাটেন্ড দ্য মিটিং, বা বাই হুক অর বাই ক্রুক আই উইল অ্যাটেন্ড দ্য মিটিং, বা হোয়াট এভার ইট টেক্স আই উইল অ্যাটেন্ড দ্য মিটিং।
ঠিক আছে, এভাবে চাইলে সেন্টেন্সগুলোকে তোমরা কমপ্লিট করতে পারো, জিনিসটা সুন্দর হয়ে যাবে, মানে সেন্টেন্সটা আরো অ্যাট্রাকটিভ হয়ে যাবে। পরবর্তীতে আমি দেখো তোমাদের প্র্যাকটিস করার জন্য দুইটা এক্সারসাইজ দিয়ে দিয়েছি। এই এক্সারসাইজগুলো তোমরা চাইলে ব্যবহার করতে পারো এবং ব্যবহার করে তোমরা চাইলে বাসায় প্র্যাকটিস করতে পারো। যেমন আমি তোমাদেরকে কিছু ডেমো দিয়ে দিচ্ছি। এখানে দেওয়া হচ্ছে দেখো, ড্যাশ আই উইল হেল্প ইউ ইন ইয়োর ডেঞ্জার। এখানে তোমরা কি কি বসাতে পারো? ইন এনি কেস আই উইল হেল্প ইউ ইন ইয়োর ডেঞ্জার বসাতে পারে। তারপরে আমরা বসাতে পারি যেমন যে হোয়াট এভার মে হ্যাপেন্স আই উইল হেল্প ইউ ইন ইয়োর ডেঞ্জার, এভাবেও কমপ্লিট করা যেতে পারে। অথবা আমরা আরো বসাতে পারি যে হোয়াট এভার ইট টেক্স আই উইল হেল্প ইউ ইন ইয়োর ডেঞ্জার। সেন্টেন্সটা দেখো কত অ্যাট্রাকটিভ হয়ে যাচ্ছে, কত সুন্দর হয়ে যাচ্ছে। পরবর্তীতে যদি দেখি, ডু নট ওয়ারি দে উইল টেক ইউ, দে উইল টক টু ইউ ইন এনি কেস। এখানে কিন্তু ইন এনি কেসটাই বেশি অ্যাপ্রোপ্রিয়েট লাগছে। সো আশা করি এই রুলটা বুঝতে পেরেছো এবং তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে, শুধু যে লেখায় প্র্যাকটিস করবে না, মুখে বলার ক্ষেত্রে প্র্যাকটিস করবে, যাতে করে আরো ভালোভাবে বুঝতে পারো। এখন আমরা যদি রুল 29-এ চলে আসি, এখানে দেখো 5টি ওয়ার্ড নিয়ে কথা বলেছে, রিয়েলি, অ্যাকচুয়ালি, ইনডিড, ইনফ্যাক্ট, অফকোর্স। এই সকল ওয়ার্ডগুলো আমরা কখন ব্যবহার করি জানো? যখন কোনো জিনিসের আসল রূপ প্রকাশ করতে যাই, অথবা কোনো জিনিসের মূল বক্তব্যটা বলতে যাই, বা মূল ভূমিকাটা আমি যখন সকলের কাছে প্রকাশ করতে যাই, তখন আমাদের রিয়েলি, অ্যাকচুয়ালি, ইনডিড, ইনফ্যাক্ট, অফকোর্স এই সকল ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করবো। যেমন অবশ্যই, প্রকৃতপক্ষে, বস্তু, ঠিক আছে, এই সকল ওয়ার্ডগুলো কিন্তু চাইলে আমরা এই ওয়ার্ডের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। যেমন দেখো এখানে আরো সুন্দরভাবে বলে দেওয়া আছে, কোনো বক্তব্যের ভিত্তি সম্পর্কে নিশ্চয়তা বা সত্যতা বা গুরুত্বের যথার্থতা প্রকাশে এ ধরনের লিঙ্কার ব্যবহৃত হয়। যেমন দেখো দেওয়া আছে, নোবডি রেসপেক্টস মিস্টার রশিদ, ইনফ্যাক্ট হি ইজ নট অ্যান অনেস্ট ম্যান। আর তারপর যদি আমরা প্রথম এক্সাম্পলটা দেখি, হি ওয়াজ সাইলেন্ট ডিসপাইট অল মাই কোয়েশ্চেন্স, অ্যাকচুয়ালি, ইনডিড, ইনফ্যাক্ট, রিয়েলি, হি হ্যাড নাথিং টু সে। এখানে আমরা রিয়েলিটা দিতে পারো, বা অ্যাকচুয়ালিটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে, অ্যাকচুয়ালি হি হ্যাড নাথিং টু সে। তারপরে দেখো, বাংলাদেশ হ্যাজ টু সলভ দ্য প্রবলেম অফ পভার্টি, অফকোর্স ইট ইজ পসিবল থ্রু সায়েন্স অ্যান্ড প্র্যাগম্যাটিক এফোর্টস অ্যান্ড স্টেপস। এভাবে চাইলে আমরা সেন্টেন্সগুলো কমপ্লিট করতে পারবো। সো দেখো এখানে কিছু এক্সাম্পল দিয়ে দিয়েছি বা এক্সারসাইজ দিয়ে দিয়েছি। ড্যাশ বাংলাদেশ ইজ এ কান্ট্রি অফ প্রবলেমস। এখানে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হয় তোমরা যদি ইনডিড ব্যবহার করো। ইনডিড বাংলাদেশ ইজ এ কান্ট্রি অফ প্রবলেমস। তারপরে দেখো, হি ফিনিশ দ্য ওয়ার্ক ইন টাইম। তারপরে আমরা বসাতে পারি, ইনফ্যাক্ট উই ক্যান ডিপেন্ড অন হিম। So I hope that I have been able to explain all the rules in detail to you. Please write down all the rules and practice it at home very well, so that you can understand and you can complete your exercise on this session. So if you learned something new today, then please hit the like button and share my classes to all the students around you. And please, if you didn't subscribe to my channel yet, please subscribe to my channel and press the bell icon so that you can be notified about all of my activities. Until then, stay home, stay safe, and never stop learning. Assalamu alaikum.